আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ট্রাক্টর বিডি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আবারও আপনাদের মাঝে আরও একটি স্পেশাল ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আর আজকে ট্রাক্টরটি হচ্ছে সোনালিকা ট্রাক্টর ব্র্যান্ডের, মডেল নাম্বারটি হচ্ছে RX 50। তো আপনারা যারা RX 50 RX 50 যারা খুঁজছেন ক্যারিং করবেন, সোনালিকা ট্রাক্টরের মধ্যে RX 50 অনেক জনপ্রিয়। তো আপনারা যারা এই ধরনের গাড়িগুলো সেকেন্ড হ্যান্ড কেনার প্রতি ইন্টারেস্টেড, তো ট্রাক্টরটি আপনারা দেখতে পারেন। গাড়িটার কথা যদি বলতে হয়, এটা হচ্ছে 2015-র দিকের মডেল। সেই সাথে গাড়িটার যে কন্ডিশন একেবারে ফ্রেশ বলা যায়, কন্ডিশনটা একেবারেই ফ্রেশ বলা যায়। কোথাও কোনো রকমের খাওয়া পচা মরিচা কোনো কিছুই লক্ষ্য করা যায় না। হাইড্রোলিক বডিটার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভিডিওতে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। আর অবশ্যই গাড়িটার সামনাসামনি গিয়ে লোকেশনে গিয়ে যখন আপনারা গাড়িটার সামনাসামনি যখন আপনারা দেখবেন, অবশ্যই আপনাদের গাড়ি পছন্দ হবে। গাড়িটা সুন্দর একটি বডি গাড়িটার সাথে রয়েছে। চাকার কন্ডিশনও কিন্তু অনেকটাই ফ্রেশ, একেবারে নতুনের মতোই। চাকার বিট কন্ডিশন থেকে শুরু করে সবকিছুই। গাড়িটা একেবারে রানিং গাড়ি। ইঞ্জিনে কোনো রকমের কোনো ধরনের কোনো কাজ নেই। ফুয়েল পাম্প থেকে শুরু করে ইঞ্জিন, তারপর গিয়ার বক্স, কোথাও কোনো রকমের কোনো খাওয়া পচা মরিচা আর ইঞ্জিনের কোথাও দিয়ে তেল লিকেজ হওয়া কোনো কিছুই কিন্তু লক্ষ্য করা যায় না। বডিটাও কিন্তু অনেকটাই ফ্রেশ। আর যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2015-র দিকের মডেল। সেই সাথে গাড়িটা হচ্ছে একেবারে রানিং গাড়ি, 1 টাকাও ইনভেস্ট করতে হবে না। আর আরেকটি কথা যে অবশ্যই আপনারা গাড়িটার লোকেশনে গিয়ে গাড়ির সামনাসামনি থেকে গাড়ি কিন্তু অবশ্যই দেখবেন। গাড়িটার সাথে অরিজিনাল চাকা লাগানো আছে এখনো। আর সেই সাথে গাড়িটার যেই বনাট মার্কাট একেবারে ফ্রেশ, নতুনের মতোই যে কন্ডিশনটা সেটাই আপনারা পেয়ে যাবেন। আর গাড়িটা দেখার জন্য আপনাদের অবশ্যই যেতে হবে লালমনিরহাট জেলা, হাতীবান্ধা উপজেলা। তো আপনারা যারা লালমনিরহাটের আশেপাশে রয়েছেন, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, নীলফামারী, গাইবান্ধা, এদিকে যারা রংপুর, দিনাজপুরের আশেপাশে রয়েছেন, আপনাদের জন্য তো খুব ইজি হবে গাড়িটা দেখে আসা। সেই সাথে বাংলাদেশের যে কোনো জেলা থেকেই চাইলে আপনারা গাড়িটা দেখে আসতে পারেন। তো একেবারে ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটার দামের কথা যদি বলতে হয়, মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে মাত্র 5 লাখ টাকা। এটা আস্কিং প্রাইস। অবশ্যই আপনারা এই কথাটি জানেন, মালিক পক্ষ দাম বলার সময় মাঝে মাঝে অনেকটাই একবারেই বলেন। তো কত হলে গাড়িটা আপনারা নিতে পারবেন, অবশ্যই আপনারা এই কথাটি উপরে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনারা সেই নাম্বারে ফোন দিয়ে আপনারা বিস্তারিত কথাবার্তা বলে কয়ে তারপর যাচাই বাছাই করে গাড়িটা কিনতে পারেন। তো গাড়িটা স্টার্ট সাউন্ড শুনতে পারবেন। শেষ পর্যন্ত দেখতে থাকুন। এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার তো মাস্ট করতেই পারেন। সাবস্ক্রাইবার করে রাখতে পারেন আমাদের চ্যানেলটি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সে পর্যন্ত। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।